সুপ্রিয় দর্শক, আসন্ন কোরবানি ঈদকে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন খামারগুলোতে খামারিরা তাদের গরু প্রস্তুত রেখেছেন ক্রেতা সাধারণের জন্য। চমৎকার আয়োজন। আজকে আমরা যে ফার্মটিতে এসেছি, এই ফার্মটির নাম হচ্ছে সামারাই ক্যাটল ফার্ম। এই ফার্মটি ঢাকা রাজধানীর হাতিরঝিলে অবস্থিত। খুবই সুন্দর একটি মনোরম পরিবেশে এই ফার্মটি গড়ে উঠেছে। আজকে আমরা তাদের যে ডিসপ্লে অ্যান্ড সেলস সেন্টার, সেখানে আমরা দেখতে পাচ্ছি একটি অসাধারণ সুন্দর একটি গরু, যেটা বিক্রয়ের উদ্দেশ্যে ক্রেতাকে দেখানো হচ্ছে এবং সেই গরুটি প্রদর্শন চলছে। চমৎকার একটি ফার্ম এবং মনোরম একটা পরিবেশ তৈরি করা হয়েছে ঈদকে কেন্দ্র করে। পুরো ডিসপ্লে সেন্টারকে সাজসজ্জা করা হয়েছে বিভিন্ন রঙের বাতি এবং প্যান্ডেল দিয়ে। বেশ বড় মাপের হেভিওয়েট যে ষাঁড়টি দেখছেন, এটি প্রায় 1100 কেজি প্লাস তার ওজন। এটি এবছর এই ফার্মে আজকের দিন হিসেবে এটা সবচেয়ে বড় গরু। তাদের আরও বেশ কিছু বড় গরু বিগত দিনগুলোতে আমরা দেখেছি। বিভিন্ন জাতের, দেশীয় বিদেশি, তাদের বিভিন্ন জাতের তারা গরু এবং মহিষ বিক্রি করে থাকেন। আজকে তাদের ডিসপ্লে সেন্টারে বেশ জমজমাট ছিল। অধিকাংশ গরু তাদের সোল্ড আউট। কিছু সংখ্যক